प्रिय शिक्षार्थीबृंद, करोनाकालीन समय आशा करी तुम्हारा सबाई बसाय सुस्थ एवं सुंदर भावे आछो। आमरा आज के कुड़ीग्राम कलेक्टरेट स्कूल एंड कलेजेर अनलाइन भित्तिक क्लासेर आमी इस्लाम ओ नैतिक शिक्षा विषय नवम ओ दशम श्रेणी शिक्षार्थीदेर प्रथम अध्यायेर पाठ एगारो विषय निये तुम्हारे सामने उपस्थित हयेछि। तुम्हारे आज के जो विषय तुम्हारे सामने उपस्थापन करब से हलो नवम और दशम श्रेणी शिक्षार्थी आसमानी किताब। आसमानी किताब तुम्हारा जानो जे एटीर परिचय विषय वस्तु एवं व्यापकता अत्यंत व्यापक एवं गभीर। आमरा विषयटी तुम्हारे सामने तुले धरार चेष्टा कर। प्रथमे आमरा जे विषयटी उपस्थापन करब से हलो आसमान किताबेर परिचय। आसमानी किताब एमन एकटी किताब जेटी महान आल्लाह ताआलार पक्ष थेके प्रेरित मानुषेर हिदायतेर जन्य। किताब एटी आरबी शब्द, एर अर्थ हलो लिखित वस्तु, आर पुथी शब्द हच्छे पाठ्यपुस्तक बई इत्यादि। एबारे आमरा आसमानी किताबेर विषय वस्तु एकटु जानबो। आसमानी किताबेर विषय वस्तुते आमरा जे विषयटी देखते पाई सेटी हलो जे महान आल्लाह ताआला तार सत्तागत परिचय जातिगत परिचय ए किताबेर माध्यमे तुले धरेछेन। पृथिवीते जुगे जुगे नबी रासूलदेर आगमनेर जे धारावाहिकता जे संख्या एटी आसमानी किताबे वर्णित हयेछे। आसमानी किताबेर माध्यमे मुस्लिम जाति तादेर चलाफेरार जे दिक निर्देशना सेटी तारा एर माध्यमे आत्मस्थ करते पारबे। नबी रासूलगणेर वर्णना एते विवृत हयेछे। पूर्ववर्ती उम्मतदेर विभिन्न घटनावली आसमानी किताबे वर्णना करा हयेछे। हालाल हराम एर वर्णना आसमानी किताबे वर्णना करा हयेछे। एछाड़ा शरीयी विधिविधान एकजन मानुष आसले तार दायित्व एवं कर्तव्य कि सेटी तारा ई आसमानी किताबेर माध्यमे जानते पेरेछे बा पारबे। एछाड़ा पूर्ववर्ती उम्मतदेर अबाध्य उम्मत एवं तथा काफिरदेर शास्ति एवं भयानक परिणतिर वर्णना आमरा आसमानी किताबेर विषयबस्तुते परिलक्षित अवस्थाय देखते पाई। एबारे आमरा जानबो प्रसिद्ध आसमानी किताब समूह। प्रिय शिक्षार्थीरा तोमरा बोर्डेर दिके लक्ष्य करले बुझते पारबे जे प्रसिद्ध आसमानी किताबेर संख्या 104 आसमानी किताबेर मध्ये तुम्हरा लक्ष्य करो जे एखाने प्रधान आसमानी किताब बला हयेछे चारखाना। ए प्रधान चारखाना के बला हयेछे किताब, आर बाकी थाकलो 100। एकशोखाना के सहीफा बला है। ताहले तुम्हरा बोर्डेर दिके ख्याल करो जे आमरा आसमान किताबेर आलोचनाय देखलाम जे 104 आसमानी किताब आल्लाह ताआला जे आसमानी किताब पाठिएछेन तार मध्ये प्रधान हलो चारखाना, एटाके बला है किताब। आर बाकी 100 बला है सहीफा। हम एबारे तुम्हारे सामने किताब एवं सहीफा निये एकटु आलोचना करब। किताब हलो जेटा परिपूर्ण एवं पूर्णांग अवस्थाय आल्लाह ताआलार पक्ष थेके प्रसिद्ध रासूलगणेर माझे अवतीर्ण हयेछे, एटाके किताब बला है। आर सहीफा हलो जेटा खंड खंड आकारे अवतीर्ण है, जेटाके पुस्तिकाओ बला है। एबारे आमी तुम्हारे सामने प्रधान चारखाना आसमानी किताब उपस्थापन करब, तुम्हारा एक सामने ख्याल करो। তাহলে প্রধান আসমানি কিতাব সমূহের মধ্যে প্রথম যেটি সেটি হলো তাওরাত। দুই হলো জাবুর। তিন হলো ইঞ্জিল।
চার হলো আল কুরআন। তাহলে হ্যাঁ, আমরা তোমরা দেখতেছো যে আমরা প্রধান আসমানি কিতাব চারটি দেখতেছি, তাওরাত, জাবুর, ইঞ্জিল, আল কুরআন। এই চারটি প্রসিদ্ধ আসমানি কিতাব চারজন রাসুলের উপর অবতীর্ণ হয়েছে। আমি এখন তোমাদেরকে সেটি দেখাবো, তোমরা একটু বোর্ডের দিকে খেয়াল করো। তাওরাত, এটি হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। তারপরে জাবুর, এটি হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। ইঞ্জিল, এটি হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। সর্বশেষ আল কুরআন। এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। তাহলে শিক্ষার্থীরা তোমরা একটু লক্ষ্য করো যে আমরা প্রধান আসমানি কিতাবের সংখ্যা জানাচ্ছি যে চারখানা। এটির তাওরাত, জাবুর, ইঞ্জিল, কোরআন, যথাক্রমে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের উপর তাওরাত, দাউদ আলাইহি ওয়াসাল্লামের উপর জাবুর, ইঞ্জিল ঈসা আলাইহি ওয়াসাল্লামের উপর, এবং সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব যেটি আল কোরআন, এটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন সহিফায়ের সংখ্যা দেখব। তোমাদেরকে আগেই বলেছি যে সহিফায়ের সংখ্যা হলো একশোখানা। একশোখানা সহিফাও যথারীতি চারজন নবীর উপর অবতীর্ণ হয়েছে। আমরা সে পরিসংখ্যানটি তোমাদেরকে দেখাতে চাই। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম, এনার উপরে সহিফা অবতীর্ণ হয়েছে দশখানা। হযরত শীশ আলাইহি ওয়াসাল্লাম, সহিফা অবতীর্ণ হয়েছে পঞ্চাশখানা। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, সহিফা অবতীর্ণ হয়েছে দশখানা। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম, এনার উপরে সহিফা অবতীর্ণ হয়েছে ৩০খানা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডে লক্ষ্য করো যে আমরা সহিফার পরিসংখ্যানে দেখতে পাচ্ছি যে ১০০খানা সহিফা যথাক্রমে তা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের উপর ১০খানা, শীশ আলাইহি ওয়াসাল্লামের উপর ৫০খানা, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের উপর ১০খানা, ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের উপর ৩০খানা। এই মোট আমরা হিসাব করলে দেখতে পাই যে মোট সহিফার সংখ্যা ১০০খানা। তাহলে আমরা আসমানি কিতাবের সংখ্যা জানলাম, সহিফার সংখ্যা জানলাম। এবারে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ যে আসমানি কিতাব, এই বিষয়টি আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আমরা
ইতিপূর্বেই জেনেছি যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ আসমানি কিতাব হলো আল কুরআন। আল কুরআন এটি হলো সর্বশেষ আসমানি কিতাব, সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। আমরা একটু আগেই তোমাদের আমি জানালাম যে এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এখন আসমানি কিতাব পবিত্র কুরআনুল কারীম যে সর্বশ্রেষ্ঠ কিতাব, এর নামকরণ করা হয়েছে আল কুরআন। কেন নামকরণ করা হলো? করা শব্দটি এর অর্থ হলো পঠিত। তোমরা মনে রাখবা যে পৃথিবীতে যত গ্রন্থ রয়েছে তন্মধ্যে সর্বাধিক সবচেয়ে বেশি পঠিত গ্রন্থের নাম হলো আল কুরআন। কারণ তোমরা তোমাদের বাসা বাড়িতে যদি তোমাদের কোনো গল্পের বই, কোনো নভেল, নাটক, সাহিত্যের বই থেকে থাকে, তোমরা তোমাদের অবসরে সেটা পাঠ করে থাকো একবার, দুবার, তিনবার, চারবার। কিন্তু কুরআনুল কারীম এটি স্বতন্ত্র বৈশিষ্ট্য। প্রতিদিন একজন মুমিন, একজন মুসলমান দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজে আল কুরআনুল কারীম পাঠ করতেছে। তারপরে তোমার বাড়িতে যে কুরআনুল কারীমের কপিটি আছে, দেখা যাবে যে প্রতিনিয়ত ফজরের নামাজের পরে তোমার মা বা বাবা এটি তেলাওয়াত করছে, অন্য অবসর সময়ও তেলাওয়াত করছে, যেটি তোমারও প্রচেষ্টা তেলাওয়াত করার চেষ্টা অব্যাহত রাখা প্রয়োজন বলে আমি মনে করি। ওই তোমার গল্প এবং সাহিত্যের বইটি তুমি দু চার দিন পড়ার পরে একই বিষয়ে বারবার তোমার কাছে তেমন মজা বা তৃপ্তিদায়ক হবে নাও পারে, কিন্তু কুরআনুল কারীম এটি স্বতন্ত্র বৈশিষ্ট্য হওয়ার কারণে যতবার তুমি পড়বে, যতদিন যত সময় ধরে পড়বে, প্রতিনিয়তই তোমার কাছে এটা নিত্য নতুন এবং আধুনিক মনে হবে। যে কারণে কুরআনুল কারীম এটি নামকরণ করা হয়েছে পঠিত এবং পৃথিবীতে সবচেয়ে অধিক পরিমাণে পঠিত কিতাব। এখন কোরআনের বৈশিষ্ট্য এবং মাহাত্ম্য নিয়ে আমি একটু আলোচনা করব। কুরআনুল কারীমের বৈশিষ্ট্য, প্রথমত এটি যেহেতু আল্লাহর কিতাব, বৈশিষ্ট্যের দ্বারা মহান আল্লাহ তাআলা তার বিশেষত্ব, তার যে ক্ষমতা, তিনি যে সৃষ্টি জগতের একচ্ছত্র মালিক, এটি তিনি প্রকাশ করেছেন কুরআনুল কারীমে। তদুপরি কুরআনুল কারীমের প্রথমেই মহান আল্লাহ তাআলা একটি বিষয় উপস্থাপন করেছেন যে এটি এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নেই। এর আরবি পরিভাষা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। তোমাদের উদ্দেশ্যে একটি কথা না বললেই নয়, তোমরা প্রতিনিয়ত যে গল্প, নাটক, নভেল, উপন্যাস বইগুলো কিনে তোমরা পড়াশোনা করো, তোমরা বইয়ের ভূমিকা একটি বিষয় খেয়াল করবা, প্রকাশক একটি প্রবন্ধ একটি প্রথম পেজেই তার মতামতটি দিয়ে প্রকাশ করে থাকে, সেটি হলো এরকম, প্রকাশক তার পরিভাষা লিখে শেষের দিকে এসে বলেন, প্রিয় পাঠক, আমার এই বইটি পড়ে যদি কোনো ভুল ত্রুটি বা পরিলক্ষিত হয় বা তোমাদের কোনো মতামত থেকে থাকে, তাহলে আমাকে জানালে আমি পরবর্তী সংস্করণে সেটিকে লিপিবদ্ধ করতে বাধ্য থাকব। কিন্তু মহান আল্লাহ তাআলার এই আল কুরআনুল কারীমের যে বৈশিষ্ট্য স্বতন্ত্র, তিনি সেখানে বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যেটাতে সন্দেহ সংশয়ের লেশমাত্র বা বিন্দু মাত্রই নেই। তাহলে মহান আল্লাহ তাআলা যিনি কোরআনের প্রবর্তক, তিনি নির্দ্বিধায় তার কিতাবের ভূমিকায় প্রথমেই তিনি সে কথা বলে দিলেন যে না, এই কিতাব নিয়ে তোমাদের কনফিউশন থাকার কোনো সুযোগ এবং আমি সেটা বাকি রাখি। তো আমরা কুরআনুল কারীমের বৈশিষ্ট্য এটি আমরা দেখতে পাই। তোমাদের উদ্দেশ্যে আরেকটি বিষয় আমি উপস্থাপন করছি, সেটি হলো কুরআনের বেশ কিছু নাম রয়েছে, তোমাদের এই পাঠ্যপুস্তকে সেটি সংরক্ষণ করা আছে। সেটি হলো কুরআনের একটি নাম হলো আল কিতাব। এটি একটি বই, একটি পাঠ্যপুস্তক। কুরআনুল কারীমের একটি নাম আছে আল হিকমা। হিকমা কি? হিকমা অর্থ হলো জ্ঞান। কুরআন স্টাডি করে, অধ্যয়ন করে একজন মানুষ প্রকৃত জ্ঞান কোনটি সেটি তারা সহজেই উপলব্ধি করতে পারে। কোরআনের একটি নাম আছে আল হক। হক কি? হক হলো
কুরআনুল কারীম যে আইয়ামে জাহেলিয়াতের যুগে সেই অজ্ঞতার যুগে মানুষকে সৎ পথে আহ্বান করার যে দাবি নিয়ে এই কোরআন আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, তো সেখানে আল্লাহ তাআলা কোনটি হক, কোনটি সত্য, কোনটি মিথ্যা, কোনটি সেটিকে মানুষ যেন সহজেই বেছে নিতে পারে সেজন্য কোরআনের একটি নাম হলো আল হক, কোরআনের অন্য আর এক নাম হলো আন নূর। নূর কি? আলো বা জ্যোতি। একজন মানুষ যখন পথ চলতে চলতে তার সামনে পথ হারিয়ে ফেলে, কোন পথে চলবো, কোন দিকে আমি যাব, কোরআন আমাকে তোমাকে সে আহ্বান জানাচ্ছে যে তুমি কোরআনের দিকে আসো, আমি তোমাকে আলো দেখাবো, তোমাকে পথ দেখাবো, যে পথে চললে তোমার বিভ্রান্তি বা পথ হারানোর কোনো সুযোগ থাকবে না। কোরআনের আরো কিছু নাম আছে, যেমন কোরআনের নাম আছে আজ-জিকর, কোরআনের আরো নাম রয়েছে আল মাজিদ, আর রহমা ইত্যাদি, তোমরা তোমাদের পাঠ্যপুস্তক থেকে এটি দেখে নিবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কোরআনের নামকরণ বিষয়ে জানলাম, কোরআনের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, এখন আমি তোমাদের জন্য আজকের যে আলোচনা এখান থেকে তোমাদেরকে কোরআনের পরিচয়ে আর একটু সংক্ষিপ্ত তোমাদের কাছে আমি বিষয় উপস্থাপন করবো, সেটি হলো আল কোরআন এটি 30 পারায় বিভক্ত একটি কিতাব। এর সুরার সংখ্যা হলো 114টি, আয়াত রয়েছে 6,666টি, অন্য মতে রয়েছে 6,236টি। আচ্ছা, এই আয়াত সংখ্যা তোমাদের মনে রাখার জন্য আমি একটি বিষয় তোমাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটি হলো কোরআনের আয়াত 6,666টি এটি আমাদের সবার কাছে স্বীকৃত, আমরা সবাই এই বিষয়টি জানি। এখন তোমার পরীক্ষায় যদি বহু নির্বাচনী প্রশ্ন এভাবে প্রশ্নটি হয় যে কোরআনুল কারীমের আয়াত সংখ্যা কত, সেখানে এই 6,666 অপশন না দিয়ে দেওয়া থাকলো 6,236টি, আর তিনটি অন্য অপশন দেওয়া থাকলো 5,720, 8,328, এভাবে 4,222, তখন তুমি কি করবা? এই অপশন যদি আমি এটা মুখস্থ আছে, আমি এটা ভুলে গেছি, এইটা পরীক্ষায় দেওয়া হয়নি, এই কোশ্চেনটি দেওয়া আছে, তাহলে কি প্রশ্নে আমি ভুল দেখতে পাবো? তা কিন্তু নয়। তাহলে তুমি 6,236টি আয়াত এটি কিভাবে মনে রাখবে, তোমাকে একটু আমি মনে রাখার মতো একটি টিপস দেবো, সেটা হলো তুমি বোর্ডে খেয়াল করো এই যে 6,236টি সংখ্যার মধ্যে এই 6 সংখ্যাটি হলো প্রথম, 2 সংখ্যাটি হলো দ্বিতীয়, 3 সংখ্যাটি হলো তৃতীয়, 6 সংখ্যাটি হলো চতুর্থ। আচ্ছা, এখন অন্য অপশনে আমরা দেখেছিলাম 6,666, এখন আমি দুই দিকে 6কে ঠিক রাখবো, রেখে এই সংখ্যাটাকে মনে রাখবো, আমরা 6,666 থেকে মাঝে দুইটা 6কে আমি উঠাই দিলাম। দেওয়ার পরে এখন তোমাকে খেয়াল করতে হবে যে আমি তোমাকে যে বলেছিলাম পরের সংখ্যাটি দ্বিতীয়, তারপরের সংখ্যাটি তৃতীয়, এখন দ্বিতীয় মানে কি? 2, আর তৃতীয় মানে 3। তাহলে তোমরা যদি এই বিষয়টি মনে রাখতে পারো যে আমরা 6,666 থেকে কিভাবে অন্য অপশনে যাব, তাহলে পরের সংখ্যাটি দ্বিতীয়, পরের সংখ্যাটি তৃতীয়, দুই দিকে 6 ঠিক রেখে যদি আমরা এটি মনে রাখতে পারি, তাহলে তোমরা এই প্রশ্নের উত্তরে আশা করি আর ভুল করবে না। আমরা কোরআনুল কারীমের সুরার সংখ্যা 114টি, এই সুরাসমূহকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, কিছু সুরা মাক্কি আর কিছু সুরা মাদানী। মাক্কি সুরার সংখ্যায় বলা হয়েছে এটি নির্ধারিত 86টি, আর মাদানী সুরার সংখ্যা 28টি। মাক্কি সুরা কোনগুলো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা জীবনী আলোচনা করতে দেখতে পাই, তার জীবনের দুটি পার্ট, দুটি অংশ, একটি হলো হিজরত পূর্ব জীবন আর একটি হিজরত পরবর্তী জীবন।
হিজরত পূর্ববর্তী জীবনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআনুল কারীমের যে সমস্ত সূরা অবতীর্ণ হয়েছে সেটি মাক্কি সূরা হিসাবে স্বীকৃত গৃহীত। আর পক্ষান্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পর তিনি মক্কায় থাকুক বা মদিনায় থাকুক বা যেখানেই থাকুক, হিজরত পরবর্তীকালীন যে সূরা সমূহ অবতীর্ণ হয়েছে এটিকে মাদানী সূরা হিসাবে আমরা জানি বা তোমরা জেনে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, কোরআনুল কারিমের আরো অনেক বৈশিষ্ট্য রয়েছে, তোমরা তোমাদের পাঠ্যপুস্তক থেকে সেটা দেখে নিবে। এখন আজকের আমরা যে আলোচনা এতক্ষণ ধরে আসমানি কিতাবের উপর যে আলোচনা করলাম, সে আলোচনার উপরে তোমাদের জন্য বাসার একটি নির্দিষ্ট কাজ থাকবে, তোমরা সেই কাজটি করবে। সেটি হলো আসমানি কিতাবের বিষয়বস্তু সম্পর্কে একটি তালিকা। আসমানি কিতাবের বিষয়বস্তু একটি তালিকা, আর অন্যটি হলো পবিত্র কোরআনুল কারিমের দশটি নাম। কোরআনুল কারিমের দশটি নাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকের এই আলোচনা থেকে কাজ দুটি বাসায় তোমরা তৈরি করলে তাহলে ইনশাল্লাহ আসমান কিতাব সম্পর্কিত যে বিষয়াবলী আছে তোমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারবে। তো আজকে আর নয়, তোমাদের সবার সুস্থতা মঙ্গল কামনা করছি। তোমরা নিজ নিজ বাসাবাড়ি থেকে প্রতিনিয়ত তোমাদের পড়াশোনা অব্যাহত রাখো, পরিচ্ছন্নভাবে জীবনযাপন করো, এই আশাবাদ ব্যক্ত করেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।